নিত্য নতুন ভালোবাসার গল্পের একমাত্র ইউটিউব চ্যানেল লাভ হিস্টরি আজই সাবস্ক্রাইব করুন। স্বপ্ন দুই প্রকার, একটা হলো আমরা নিজেরা যেটা দেখি, আর একটা হলো অন্য কেউ যখন আমাদের স্বপ্ন দেখায়। নিজে দেখা স্বপ্ন ভেঙে গেলে যতটা না কষ্ট হয় তার চেয়ে বেশি কষ্ট হয় যখন কেউ স্বপ্ন দেখিয়ে স্বপ্ন ভেঙে দেয়।